হাই ফ্রেন্ড, আপনাদের ভালোবাসা প্রিয় চ্যানেল জিওডল জিক্স। আজকে এই ভিডিওতে অ্যাসকোরিল এলএস জুনিয়র সিরাপটি সম্পর্কে আপনাদের জানাবো। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি দাবিয়ে দেবেন। এই সিরাপটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। সিরাপটি সম্পর্কে আরও জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অ্যাসকোরিল এলএস জুনিয়র এই সিরাপটি কম্পোজিশন হচ্ছে লিভোসালবুটামল সালফেট, অ্যাম্বরক্সল হাইড্রোক্লোরাইড অ্যান্ড গুইফেনেসিন এক্সপেক্টরেন্ট। এই সিরাপটি গ্ল্যানমার্ক ফার্মাসিউটিক্যাল কোম্পানির বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। সিরাপটি 60 ml প্যাকিং। 60 ml দাম হচ্ছে 69 টাকা। 69 টাকায় 60 ml পাবেন আপনারা সহজেই ওষুধ দোকান থেকে বা অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারেন। এখানে লিভোসালবুটামল সালফেটের মাত্রা দিয়েছে 0.5 mg, অ্যাম্বরক্সলের মাত্রা দিয়েছে 15 mg এবং গুইফেনেসিন আছে 50 mg। সিরাপটির মধ্যে এই কম্পোজিশনগুলির মাত্রা মিশে আছে। সিরাপটি কোন কোন ক্ষেত্রে ইউজ করা হয়? অ্যাজমা, কাশি, ঠান্ডা লেগে যাওয়ার ফলে বুকের মধ্যে অজস্র সেলের চাপ বসে থাকার ফলে শ্বাস প্রশ্বাসে কষ্ট বা গলা ঘর ঘর সাঁই সাঁই করছে, তারপর বুকের ভেতরে যেসব সেলেসা বসে আছে সেই সব সেলেসা তুলতে খুব ভালো সাহায্য করে এই সিরাপটি। সিরাপটি ইউজ করার নিয়ম এবং ডোজ সেটা ডাক্তারের কাছে গিয়ে বাচ্চার কন্ডিশন, তারপর বাচ্চার ওজন, বাচ্চার বয়স অনুপাতে ডাক্তার ঠিক করে দেবেন। এই সিরাপটি বাচ্চাদের কাছ থেকে সবসময় দূরে রাখবেন। এই ভিডিওটি শুধুমাত্র ওষুধটি বা সিরাপটি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। এই সিরাপটি কেনার সময় অবশ্যই এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন। এবং সিরাপটি সাইড ইফেক্ট তেমন নেই বললেই চলে, শুধু একটু ঘুম ঘুম ভাব হতে পারে। তবু যদি বাড়তি কোনো সাইড ইফেক্ট দেখা দেয় সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। এই সিরাপটি গ্ল্যানমার্ক কোম্পানির বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। সিরাপটি শুধুমাত্র বাচ্চাদের ইউজ করার জন্য কাশির সিরাপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কারণ লাইক করলে ভিডিও বানাবার আগ্রহটা আরও বেড়ে ওঠে। শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি দাবিয়ে দেবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।